একি আবার আবার পিতা পিতা বলে চিৎকারে উঠিলে বেশ অপেক্ষা করো ঘন কাল এই মুহূর্তে আমি ধ্যান যজ্ঞ দেখব কেমন করে তুমি আমার কন্যা হও তা না হলে আমি জোর করেই তোমায় করিব আলিঙ্গন অপেক্ষা করো ঘন কাল सह्य करते संसार आगुन धराते কন্যা
তুমি তুমি একটু কন্ড করে দিলে ওকে ঠাকুর আমি ভুল করছি ঠাকুর আমি তো বুঝতে পারিনি তুমি এখন বলতে পারো গরু তুমি বলতে পারো আমি এখন কি করব আমাদের মা পত্তা বিবাহ যোগ্যা ওই একটু কন্ড মেয়েকে আমরা বিবাহ দেব কেমন করে তুমি বলতে পারো এর যুক্তি আমি বলতে পারি ঠাকুর গৌরী ননি শরণ আছে আমার খুল্লা তাতু জগৎকারমণি তুমি এই মুহূর্তে লক্ষ্মী সরস্বতী কার্তিকলকে পাঠিয়ে দাও সেই ননির শরণে খুল্লা তাতু আমি তোমায় দেখেছি কেন জানো কিসের কারণে আমার এক চক্ষু অন্ধ মেয়েকে তোমাকেই বিয়ে করতে হবে সম্ভব আমি জীবনে প্রতিজ্ঞা করেছি আমি কোনোদিন বিবাহ করব না মনিবর প্রতিজ্ঞা করেছি জীবনে কোনোদিন বিবাহ করবে না কিন্তু ওই শোনো মনিবর কর্ণ পেতে শোনো তোমার পিতৃপুরুষরা এক ফোঁটা জলের জন্য এক ফোঁটা জলের জন্য হাহাকার করছে যদি তুমি বিবাহ না করো তোমার পিতৃপুরুষের আত্মার শান্তি পাবে কেমন করে শোনো শোনো তোমাকে অভিশাপ করছে তাইতো ওইতো ওই আমার পিতৃপুরুষটা একটুখানি জলের জন্য হাহাকার করছে আমি কি করি বিবাহ আমি করতে পারি কিন্তু আমার দুটি শর্ত আছে কি শর্ত তোমার প্রথম শর্ত হলো আমি যাকে গ্রহণ করব সে যদি আমার কথা শোনে তাহলে ভালো তা না হলে তাকে ছেড়ে চলে যাবো গভীর অরণ্যে খুল্লা তাতু আমার মেয়ে মনীষা আমার মেয়ে নয় সে খুব ভালো মেয়ে তোমার কথা শুনবে বেশ দ্বিতীয় শর্ত আমার নামের ছবি সেই কন্যার নাম যদি মিলিত হয় তাহলে সেই বিবাহে তো আমি সম্মতি দেবো পরিবার আমি ওকে প্রথম পেয়েছিলাম এই পদ্ম সরোবরে তাই ওর প্রথম নাম দিয়েছিলাম আমি পদ্মাবতী আমার ঠাকুর পদ্মাবতী নাম রেখেছে আর ওর মা পাতাল মাঝে নাম রেখেছে মনীষা ও দাদা অনন্ত বাসুকী নাম রেখেছে নাম কারি তাহলে এই তো মিলে গেছে জলোৎকারু আর কারি মিলে গেছে তাহলে এই বিবাহে আপনি সম্মতি দেন আমার নামে সই যখন সেই কন্যার নাম মিলিত হয়েছে তাহলে এই বিবাহে তো আমি সম্মতি দিই মনিবর যখন এই বিবাহে রাজি হয়েছে বিলম্বে নেই প্রয়োজন এই মুহূর্তে চলো আমরা মনি মনসার বিবাহের আয়োজন করি কোথায় আছে মা লক্ষ্মী সরস্বতী লক্ষ্মী সরস্বতী তোমরা এই মুহূর্তে দিদির বিবাহের আয়োজন করো কেমন বেশ ও তোমরা ফুল তোলো ফুল তোলো ফুল তোলে গো মালা গাঁথো গো তোমরা মালা গাঁথো গো ফুল তোলো ফুল তোলো ফুল তোলো গো মালা গাঁথো গো চলো ফুল চলো গো মা লাগাতো মা লাগাতো মা লাগাতো গো মনি মনে সর হবে বিয়ে ফুল চলো গো মা লাগাতো গো মনি মনে সর হবে বিয়ে ফুল চলো গো মনি মনে সর হবে বিয়ে ফুল চলো গো মা লাগাতো গো ফুল চলো মা লাগাতো গো আমি লক্ষ্মী সরস্বতী তখন রে হলো গো কার্তিক গণপতি তখন পুরাই হলো গো চলো ফুল চলো ফুল চলো গো মালা গাতো মালা গাতো মালা গাতো গো ফুল চলো ফুল চলো ফুল চলো গো মালা গাতো গো তোমরা মালা গাতো গো বসবাস করবো বেশ পরিবার বেশ পিতা মা গো
যাও শুনে আমাকে আশীর্বাদ করে যাও মা আশীর্বাদ তো করতেই হবে মা দুঃখ করিষ্ঠা মা দুঃখ করিষ্ঠা আমি আশীর্বাদ করলাম তোদের দাম্পত্য জীবন সুখের হোক মা তোদের দাম্পত্য জীবন সুখের হোক মা গো স্বামীর ঘর যে পরম তীর্থক্ষেত্র স্বামীর কথা কোনো দিনের জন্য অমর্যাদা করো না মা যদি যদি আমার জন্য মন কাঁদে মোর স্মরণ করি আমার আবার আসিব আমি আমি এখন আসি মা আমি এখন আসি কালী এই গভীর অরণ্যের মধ্যে আমাদের খাওয়ার কিছুই নেই স্বামী ওই সমুদ্রের ঝর্ণার জল আর ওই বৃক্ষের ফল চয়ন করে আমাদের সেবা করতে হবে তাই বলছি আজ এই গভীর অরণ্যের মধ্যে শুধু তুমি আর আমি আর সাক্ষী আছে গ্রহ নক্ষত্র আর ওই বনের পশু পাখি তাই এই সুন্দর অরণ্যের মধ্যে স্বামী তুমি নিত্য গীত করে আমার সারা রাত জাগিয়ে রাখো বেশ আমি বেশ অগ্নি সাক্ষী করে তোমাকে বিবাহ করেছি হ্যাঁ কারি আমি বাসুর তোমার জন্য জাগিয়ে রাখো বেশ কারি কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো শিবির একটু সিঁদুরে সব কিছু বদলে গেল কত না ভাগ্যে আমার
সুখী যদি করতে পারি তবে আমি সুখী হব তোমার নিশ্চয় তারা যাবে মুগ্ধ, কিন্তু কালি আবার যে হঠাৎ কেমন যেন দুচোখ ঘুমে জড়িয়ে আসছে, তুমি তুমি উরু বিস্তার করো, তোমার উরু যে মস্তক রেখে কিছু সময়ের জন্য আমি নিদ্রা যাপন করি। আমি উরু বিস্তার করছি, তুমি এখন নিদ্রায় যাও স্বামী। ওই তো ঝরৎকার মনে ঘুমিয়ে আছি, মনে সারুর পারে এই মুহূর্তে মায়া জাল করিলাম সৃজন, ওই গভীর নামে নামে দিলাম সন্ধ্যা। মনসা কি আমায় তুই চিনতে পারছিস না? না তুমি মন আমি যে তুমি একটিবার আমার সন্ধ্যা বন্দনা জোগাড় করো, তা না হলে তোমার স্বামীর অমঙ্গল হবে। নানা তাই তো আমার স্বামীর অমঙ্গল হবে না, আমি তো সন্ধ্যা গুনে এসেছি, আমার স্বামীর মস্তক আমি ভূমিতলে রেখে আমি যাবো সন্ধ্যা বন্দনার জোগাড় করতে। নিজেই ভুল করেছে, কিন্তু কারি
তুমি যে ভুল করেছো সে ভুলের ক্ষমা নেই কারি তুমি বলেছিলে স্বামী আমি তোমার ছেড়ে কোনদিন কোথাও যাব না তাই তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছো সেই কারণে আমি তোমায় ছেড়ে চলে যাব এই মুহূর্তে গভীর অরণ্যে কারি একে কারি তুমি কোথায় গিয়েছিলে স্বামী গো তোমার মঙ্গল কেমন হয় আমি গিয়েছিলাম সন্ধ্যা বন্দনা জোগাড় করতে স্বামী কারি তুমি সত্য করে বলো তুমি কোথায় গিয়েছিলে স্বামী এটা কি প্রশ্ন করছো হ্যাঁ করছি আমি তো তোমার মঙ্গল কেমন হয় বললাম আমি সন্ধ্যা বন্দনা জোগাড় করতে গিয়েছি কারি ঠিক কারি ঠিক তুমি বলেছিলে স্বামী আমি তোমার ছেলে কোনদিন কোথাও যাব না তোমার উদিত মস্তক দেখে আমি ঘুমাচ্ছিলাম সেই সময় আমার তোমার আমার মস্তক মাথায় রেখেছো রেখে ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছো কারি তুমি যখন আমায় ছেড়ে কোথাও চলে গেছো তাই আমিও তোমায় ছেড়ে চললাম গভীর অরণ্যে আমার আশা ছিল মনে তোমারি গো শানে বাঁধিব বিনারি তার বাঁধিব বিনারি তার